আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে ফ্রাইড রাইস বানানো খুব ইজিভাবে দেখাবো। বাসায় যা টুকটাক জিনিস থাকে তা দিয়ে আপনারা অতি সহজে রাইস করে ফেলতে পারবেন। এখানে দেখেন গাজরকে আপনার মেশিন দিয়ে কুড়িয়ে রেখেছি। এই যে দেখেন, এখানে হইলো বরবটি কুচি, এখানে পেঁয়াজ, এখানে হলো ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা, এখানে হলো কাঁচামরিচকে খালি করে পানিতে ভিজিয়ে তারপর ধুয়ে রাখবেন। এইখানে হলো ডিম, 4টা ডিম এখানে রেখেছি। এই হলো ঘি, এই হলো টেস্টি সল্ট, এই হলো আপনার ভিনিগার, এই হলো আপনার সয়া সস। এই সব জিনিসগুলো লাগবে। আবার একটু চিনিও লাগবে। এই যে চিনি আছে, চিনি লাগবে। চালটাকে হলো আপনার অর্ধেক সিদ্ধ করে প্রথম গরম পানি বসাবেন। গরম পানি যখন পানিটা বয়েল হবে তারপর চাল দিবেন, ধুয়ে চাল দিবেন। ঠান্ডা পানিতে চাল কখনো দিলে ভাত ভালো হবে না। দিয়ে তারপর আপনি যখন পানিটা বলকাবে তখন পানি দিয়ে হাফ সিদ্ধ হওয়ার শেষে তাড়াতাড়ি করে ঢালতে হবে। তাই ঝাড়নিতে ঝাড়িয়ে এইভাবে থালের মধ্যে বিছিয়ে ফ্যানের নিচে দিতে হবে, তাইলে ঝরঝরা থাকবে। এইভাবে বারবার একটু পরপর এইভাবে নাড়া করে দিবেন, ভাত আর নরম হবে না। আর সবচেয়ে ভালো যদি আপনারা না পারেন ভাত শক্ত থাকলে সে রাইস কুকারেও রান্না করতে পারেন। রাইস কুকারে খুব সুন্দর ভাত হয়। ভাত ঢেলে ফেলবেন, ঢেলে তারপর সুন্দর করে শক্ত হয়ে যাবে ভাত। অল্প তেল দিলাম, তেল মানে এখানে আমি 5 পোয়া চাল দিছি ভাত রান্না করছি। মানে 1 কেজিতে আপনার 1 পোয়া তেল দিলে হবে, আর বাকি ঘি অল্প ঘি দিবেন, 8 পোয়ার মতো ঘি দিবেন। এই যে পেঁয়াজ গুনগুন করে পেঁয়াজ থেকে খুলে নেবেন, 4 ভাগ করে পেঁয়াজ করে নেবে। কাঁচামরিচ মতো লবণ দিবেন, লবণটা নিজের আন্দাজে দিবেন। কতটুকু দিবেন আমি লাগবে না, নিজের আন্দাজে দেবেন, লাগলে আবার পরে দিয়ে দেবেন। এই যে চিনি 2 টেবিল চামচ চিনি দিলেই হবে। 2 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ চিনিটা, 1 টেবিল চামচ। ইচ্ছা করলে চিংড়ি মাছও দিতে পারেন। এখানে আমি কিছু মিট রেখেছি, চিকেন ছিলাম বরবটি কুচি। এখানে আপনারা আমি টেস্টি তো দিচ্ছি, আপনারা ইচ্ছা করে নাও দিতে পারেন। ভাত সিদ্ধ ভাত আমি একটু বেশি পরিমাণে, আমরা নিজেরা সবাই খাবো বলে একটু বেশি পরিমাণে ভাত রান্না করেছি। তারপরে একসাথে দেখায় বলবো, আবার আমরা সবাই একটু খাবো, তার জন্য একটু বেশি পরিমাণে ভাত রাইস রান্না করলাম। ব্যাপার এটা সবাই জানি না কেউ করে কিনা। আমি কিন্তু রান্না করার পর গাজরটা উপরে দিই, তেলের মধ্যে দিলে গাজর কালো হয়ে যায়। আর যদি আপনি রান্না করার পর দেন তাহলে গাজরের কালারটা খুব সুন্দর থাকে। এটা আমার সিক্রেট, আমি আমার নিজস্ব এটা রেসিপি, আমি নিজে করি এটা। এখন দেখবেন কালারটা খুবই সুন্দর। ভালো করে নাড়ার উপর নিচ করে দিই, দেখেন গাজরটা কত সুন্দর। তারপর আবার উপরে 2 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। এখন আপনি আমি অন্য ফ্রাই প্যানে একটু ডিমটা ঝুরি করে উপরে দিয়ে দেবো, যা সুন্দর লাগার জন্য। অন্য একটা ফ্রাই প্যানে একটু পেঁয়াজ দিয়ে এটাকে ঝুরি করে ফেললাম লাগার জন্য।
ডিমটা আলাদা করে একটু ঝুরি করে এখানে 4টা ডিম দিয়েছি। হয়ে গেল এবং উপরে রাইসের উপরে ঝুড়িটা দিয়ে দিলাম। এখন আমরা ঘি দিব। রাইসে ঘি না ছাড়া রাইস মজা হয় না, খুব টেস্ট। আমি যখন লন্ডন ছিলাম তখন স্পিনার শাক মানে পালং শাক পাওয়া যায় লন্ডন, খুব কুচি বেবি স্পিনার, ওই স্পিনার শাক উপরে দিয়ে দিতাম, খুব টেস্ট আর খুশবো, খুব ঘেরান হইতো। বাংলাদেশে আমি অবশ্য কখনো পালং শাক দেই নেই, যার জন্য আর আপনাদেরকে দেখাইলাম না। কিন্তু বেবি স্পিনার এখন বেবি স্পিনার দিয়ে দিলে খুব সুন্দর টেস্ট এবং খেতেও খুব মজা লাগে, দেখতেও খুব সুন্দর লাগে, সবুজ সবুজ পাতা থাকে। এই হয়ে গেল আমাদের রাইস। আলহামদুলিল্লাহ, দেখেন খুব সুন্দর রাইস আলহামদুলিল্লাহ হয়ে গেল আমাদের।